প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের প্রথমে দেখাবো চিকেন ক্রিসেন্ট। চিকেন ক্রিসেন্টের জন্য পুর তৈরি করতে আমাদের লাগবে মোরগের বুকের মাংসের কিমা 1 কাপ, তেল 3 টেবিল চামচ, পেঁয়াজ চৌকো কুচি 1 কাপ, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, কাঁচামরিচ মিহি কুচি 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, গরম মশলা গুঁড়া আধা চা চামচ, লেবুর রস 2 চা চামচ, লেমন রাইন্ড আধা চা চামচ, পুদিনা পাতা কুচি 2 টেবিল চামচ, টমেটো সস 1 চা চামচ, চিনি আধা চা চামচ, লবণ স্বাদমতো এবং তেল ভাজার জন্য। খামির তৈরির জন্য আমাদের লাগবে ময়দা 1.5 কাপ, তেল 1.5 টেবিল চামচ, লবণ আধা চা চামচ এবং পানি প্রয়োজন মতো। যেহেতু চিকেন ক্রিসেন্ট নামে, তো আমাদের এখানে চিকেন রয়েছে। এটা মোরগের বুকের মাংসের কিমা আমরা নিয়েছি 1 কাপ। 1 কাপ, হ্যাঁ। তো দর্শকবৃন্দ, এই যে চাকা মাংসটা আমি যদি হাঁড়িতে দিলে গরমে চাকা হয়ে যাবে, সেই জন্য একটু দানা দানা হয়ে যায়। হ্যাঁ, এই চাকাটা ভাঙানো যাবে না, সেই জন্য আমি আগে এটাকে করে নেব, মিশিয়ে নেব, বুঝেছো, অন্যান্য মশলার সাথে। আচ্ছা, এটার জন্য আমার কিছু কাঁচামরিচ লাগবে, তা আমি কাঁচামরিচটা কুচি করে নিই আগে। কাঁচামরিচটা যদি ঝাল কেউ বেশি খেতে চায় তাহলে বেশিও দিতে পারে। আচ্ছা, আমি এখানে রাখলাম, এটা দিয়েই দিই প্রথমে কাঁচামরিচটা, কেমন? তুমি পরপর বলে যেও। এরপরে আদা বাটা আছে এখানে, আদা বাটা চা চামচ। হ্যাঁ, আধা চা চামচ আদা বাটা। এটা কিন্তু আদা রসুন খুব কম করে দেব, আধা চা চামচ। এটা খুব সামান্য পরিমাণে আদা রসুন দিয়ে মাখিয়ে নেব। তারপর রসুন বাটাও আছে হাফ চা চামচ। হ্যাঁ, রসুন সমান সমান মাপে আদা রসুন। হ্যাঁ, তারপর বলো সাদা গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ। আচ্ছা, এটা তো আমাদের 1 চা চামচ, আধা চা চামচ। আচ্ছা, সাদা গোলমরিচ গুঁড়াটা একটু বেশি লাগছে। একটু বেশি। এটা আপনি আগেই গুঁড়ো করে রেখেছিলেন গরম মশলা। এটা আছে হাফ চা চামচ। লেবুর রস আছে 2 চা চামচ। আচ্ছা, তুমি একটু মাপো। 2 চা মাপো। আমি দিচ্ছি। আপনি একটু পানি খেয়ে নেন। হ্যাঁ, কি আছে, তুমি বলে নিও না। আমি একবার দিয়েছি, আপা 2 বার দেব, তাহলে হাফ চা। আর এখন কোনটা দিব? এখন আমরা নিচ্ছি লেমন রাইন্ড হাফ চা চামচ। হাফ চা চামচ দেব না? আচ্ছা, ঠিক আছে, হাফ চা চামচ দেব। হ্যাঁ, 1 চামচ থেকে একটু কম দিলেই তো হাফ চা চামচ হলো। তারপর আছে পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা কুচি, হ্যাঁ। বোধহয় আপনাকে একটু কুচি করে নিতে হবে। পুদিনা পাতাটা তুমি আমাকে ছিঁড়ে ছিঁড়ে দাও তাড়াতাড়ি করে, এই যে আগাগুলো ছিঁড়ে দেবে, বুঝেছো, পাতা সহ আর কি। চিকেনে আপনারা হয়তো আগেও দেখে থাকবেন যে আমরা সব পুদিনা পাতা বেশ ভালো করে দিয়েছে। পুদিনা পাতাটা চিকেনের সাথে কিন্তু ভালো যায়, কুচি করে দিলেই হবে, রান্না তো চলে যাবে। আপা, এই চিকেন ক্রিসেন্ট নামটা যে, হ্যাঁ, এটা নামের সাথে কিন্তু খাবারের মিল আছে। ক্রিসেন্ট, আমাদের রেড ক্রিসেন্ট নামটা তো জানো, যে চাঁদের মতো, হ্যাঁ, বাঁকা চাঁদ, সেই আমাদের এই খাবারটা বাঁকা চাঁদের মতো আসলে আলটিমেটলি যখন আমরা এটাতে করব একটা মানে অর্ধচন্দ্রাকৃতি হবে। আমরা সমোসা করেছি, সিঙ্গারা করেছি, সেটাও 3 কোণা, কিন্তু তোমার ক্রিসেন্ট শেপ আমরা কোনো কিছু করিনি। আচ্ছা, সেজন্য এটার নাম। আচ্ছা, ঠিক আছে, আর লাগবে না। এখন এটাতে তুলে দাও তুমি আমাকে। তাহলে পুদিনা পাতা আমরা দিচ্ছি, পুদিনা কুচি 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ। তুমি এটাকে ভাঙো এমনি করে, আমি একটু পানি মেশাবো এটার সাথে। তাহলে দর্শকবৃন্দ, আপনারা দেখুন আমরা কিভাবে জিনিসটাকে করছি। যেহেতু একটু শুকনা বলেছি, যে চুলায় দিলে এটা আপনার ইয়ে হয়ে যাবে, দানা দানা হয়ে যায়, হ্যাঁ, জমে গেলে জমে যাবে, ওটা ভাঙতে অসুবিধা হয়। তো প্রথমে 1 টেবিল চামচ পানি দিয়ে এটাকে একটু মিলিয়ে নিচ্ছি। এখন আমি আগে চুলা জ্বালিয়ে আমি এতে 3 টেবিল চামচ তেল দেব। আচ্ছা, শারমিন তুমি আসো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, এটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে। কিন্তু তেলটাকে একটু গরম করে নেব, আপনার এখনই দেব। একটু গরম হোক তেলটা। গরম লাগে না, সয়াবিন তেল গরম লাগে না। আমি একটু হাতটা ধুয়ে আসি, কেমন? প্রিয় দর্শক, মুরগির যে মিশ্রণটি আমরা করে নিলাম, সেটা আপা বললেন যে একটু পানি দিয়ে আগে কিছু মশলা দিয়ে মাখিয়ে নিলে দানা দানা হয় না, সেজন্য সেটা আমরা আগে একটু তৈরি করে নিয়েছি। সাথে সাথে নাড়তে হবে না আপা? হ্যাঁ, সঙ্গে সঙ্গে নাড়তে হবে, আঁচটা কমিয়ে দিতে হবে। দাও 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 আমাকে। হ্যাঁ, তুমি, কারণ এটা জমে যেতে পারে, তো জমে যেতে পারে, মাঝামাঝি আঁচ দিতে পারি আমরা। বরং আর একটু সামান্য পানি দিতে পারো, এটাতে একটু পানি মিক্স করে দিই, যাতে দানা না হয় সেদিকে খুব লক্ষ্য রাখতে হবে। অল্প একটু দিয়ে, বেশি দিলে আবার সময় রান্নাতে বেশি, খুব কম। তাহলে তুমি এটাকে ভাজো। দর্শকবৃন্দ, আমরা সব মশলা এর সাথে দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাদে, হ্যাঁ। তারপরে টমেটো সস দেব, একটু পরে দেব আমি। তারপরে চিনি দেব একটু, লবণ দেব একটু,
লবণটা তো আমরা নিজের আন্দাজ স্বাদ মতো মতো। দেবো। হ্যাঁ, তুমি বলো কতখানি দেবো। এটুক তো লাগবেই। হ্যাঁ, চিনি আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমার এখানে আধা চা চামচ আছে, খুব বেশি লাগবে না, একটু দিলে খেতে সামান্য ভালো চিনি লাগবে। দিতে হ্যাঁ, এখন ভাজতে থাকো, কিন্তু খুব বেশি শুকিয়ে নামাবে না কিন্তু, একটু ভিজা হ্যাঁ ভিজা একটু থাকবে। ভিজা ভিজা থাকতে হবে। ঠিক আছে। আচ্ছা, আপা আমরা কি এটা বিফ দিয়ে করতে পারি? এটা বিফ দিয়ে করতে পারো, এই একই মানে আমাদের উপকরণ ভেজিটেবল লাগবে। দিয়ে করতে আমি পারো, সেটা মাছ আপনাকে- দিয়ে করতে পারো। মাছ হ্যাঁ, দিয়ে বা ভেজিটেবল দিয়েও কিন্তু প্রিয় দর্শক আপনারা এটা বিফ চিকেনের পরিবর্তে বিফ বা ভেজিটেবল দিয়েও বা মাছ দিয়েও আমরা এই পুরটা তৈরি করে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। হ্যাঁ, বেশ তাড়াতাড়ি হয়ে জিনিসটা, যাচ্ছে, হ্যাঁ। জি। টমেটো সস দিয়ে দে। টমেটো সসও কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা একটু কম বেশি দিতে পারেন, তাহলে বেশি দেব না। তো দিলে কারণ রংটাও এটাতে খুব সুন্দর গরম আসবে। মশলা আছে, এটাতে পুদিনা পাতা আছে, সুতরাং সসটা বেশি আপা আমার মনে হয় আরেকটু দিলে হ্যাঁ আরেকটু দেন। দেবো? রংটা খুব সুন্দর আসবে। বাচ্চাদের মতো বেশি যাচ্ছে। এখন পেঁয়াজটা দিয়ে দিলে তো শুকিয়ে যাবে। দর্শকবৃন্দ, আমি এখন আমার এখানে যতখানি কিমা আছে সেই মাপেরই পেঁয়াজ আছে 1 কাপ। আর আপনারা দেখেছেন যে আমরা এই পেঁয়াজটা কুচি করেছি চৌকো করে। হ্যাঁ, এরকম চৌকো করে চারকোনা কুচি করে। করেছে। হ্যাঁ, আচ্ছা, দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে নামিয়ে দেবে। তুমি আরেকটু করে যখন পেঁয়াজটা দেখবে একটু মজে এসছে তখন নামিয়ে দেবে। খুব সুন্দর হয়েছে না হ্যাঁ, পেঁয়াজটা? খুব এবার সুন্দর। কেন শেষে দিয়েছি বুঝতে পেরেছো তো? পেঁয়াজ যদি আগে দিলে গলে যেত। হ্যাঁ, আর দেখাই যেত তো না, গলে যেত, মিশে যেত। তাহলে কি আপনি এটা নামিয়ে নেব? হ্যাঁ, দাঁড়া একটু দাঁড়া, আমি দর্শকবৃন্দকে একটা টিপস দেবো। হ্যাঁ, দর্শকবৃন্দ, আমরা যখন এই ধরনের পুর তৈরি করে একটু তোলো তখন এটা একটুখানি ভালো লাগার জন্য আমরা একটু ময়দার ছিট দিয়ে একটু ভাজি, বেশি দিলাম না, আচ্ছা। আধা চা চামচের মতো দিয়েছে। কেমন একটু এখন একটু ভাজতে হবে, অল্পক্ষণ ভাজতে হবে। এটাকে আমরা বেশ ভালো করে ছড়িয়ে রাখবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং আমরা কাজ আরম্ভ করতে পারি। আমি চুলা নিভিয়ে দিয়েছি। হ্যাঁ, তুমি এই দিক দিয়ে আসো। হ্যাঁ, তাহলে দর্শকবৃন্দ আপনারা দেখুন যে আমাদের চিকেন ক্রিসেন্টের জন্য চিকেন রান্না হয়ে গেছে। এটা পুর অনেকখানি হয়েছে, তাই না? যেহেতু আমাদের এখানে সময় সীমিত, সেজন্য আমি আপনাদের জন্য যে পরিমাণে আমরা করতে পারি সেই পরিমাণে নিব। কিন্তু আপনারা যদি নিজেরা বাড়িতে করতে চান তো এই পুর দিয়ে আপনার আরেকটু বেশি ময়দা নিয়ে পরিমাণে যেতে পারি। ময়দা মানে করতে পুর পারেন। যতটুকু নিচ্ছি সেটার উপরে বুঝে আমরা ময়দাটা তৈরি করব। তো এটা ঠান্ডা হোক, ঠিক আছে, আর লাগবে না। হ্যাঁ, তাহলে আমাদের এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, ততক্ষণে আমরা পুর তৈরি করে ফেলব। আমরা পুর তৈরি করব 2 কাপ ময়দা দিয়ে, আর এতে ময়ান দিতে হবে। প্রতি কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ তেলের ময়ান দেব। মনে আছে তোমার? আমরা এর আগে করেছিলাম না? হ্যাঁ, এর আগে লুচি করেছি, আমরা পরোটাও করেছি। তুমি একটু ধরো, আমি এটা নাড়বে না। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, এবার ঢেলে দাও। এটা 1 কাপ। হ্যাঁ, লেবেল করে দিতে হবে 1 কাপে, কেমন? তাহলে ময়ান দিব কতখানি তেল? 2 কাপে তো অন্তত 2 চামচ আমাদের ময়ান লাগবে। আচ্ছা, তাহলে আমি কিছু ময়দার সাথে তো কিছু দেবই, লবণ তো দিব। প্রথমে লবণটা দিয়ে নেব, আমরা নিজের আন্দাজ মতো লবণ দেব। 1 কাপে সাধারণত আমরা আধা চা চামচে কম একটু লবণ দিয়ে থাকি। আচ্ছা, এই যে একটা ময়ানের জন্য আমরা 2 চামচ। হ্যাঁ, তুমি 2 একটু টেবিল চামচ মাখিয়ে দেবে আমাকে। মাখিয়ে দিচ্ছি। পানি আমরা আন্দাজ করে পরিমাণ নেব, মতো। আধা কাপের কাছাকাছি লাগবে, আমি মেপে নিই, তারপরে যতখানি লাগে দিয়ে দেবো। 1 কাপে সাধারণত যদি আমরা ময়ান দিই তাহলে 1/4 কাপ পানি লাগে। তো এটা তো 2 কাপ নিয়েছি, তো মাখাতে থাকো। আর পানিটা একবারে দিয়ে দিলেই ভালো হয়, তাহলে ময়দাটা ভালো মাখানো যায়। খামির করে আমরা সাধারণত মিনিট 10 রেখে দিই, কেমন? তাহলেও সেটা বেলতে সুবিধা হয়। আর আমরা ক্রিসেন্ট যে তৈরি করব, ইচ্ছা করলে আমরা হাতে গোল রুটি বেলে তারপর ভিতরে পুর দিয়ে সেটাকে 2 ভাঁজ করে দিলে সেটা ক্রিসেন্ট হয়ে যায়। কিন্তু আজকাল আমাদের এখানে অনেক রকমের টুলসের মতো পাওয়া যায়, এগুলো ব্যবহার করার সুবিধা আছে যে আমাদের সবগুলো জিনিসে একই রকম হবে। আপা আমার তো মনে হয় একটু দেখেন তো। দেখি, দাও, হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, আর একটু সরিয়ে দিই। এবার তো বেলবার পালা। হ্যাঁ, এটা বেলতে শুরু করে দিই আপা আমি। আচ্ছা, ঠিক আছে, এটা এখানে
তুমি হ্যাঁ, করো। এটা একটু নড়ে যায়, আপনি একটু আমাকে হ্যাঁ। সাহায্য করেন। দর্শকবৃন্দ, আমরা ডুবো তেলে ভাজবো এবং তেল কিছু গরম হতে হবে আমাদের। আগে দিয়ে নে, দেখো বেশ দিচ্ছি যাতে একবারে আমরা 2 বারের মধ্যে সবগুলো ভেজে ছাড়তে পারি। টেনে টেনে বেলো, তাহলে হয়ে যাবে। আর পাতলা করো না, একদিক পাতলা করলে আবার হ্যাঁ, এদিকটা একটু পাতলা হয়ে তাহলে গেছে। আমি জিনিসটা দেখি কত বড় হয়েছে আমাদের। তাহলে দাঁড়া, একটু পুর দিয়ে নে। দর্শকবৃন্দ, আপনারা দেখবেন এই যে পুর দেব, পুর কিন্তু বেশ ভালো করে দিতে হবে, মানে পরিমাণে ভরে, বেশি দিতে হ্যাঁ হবে। ভরে দিতে হবে, নয়তো তোমার চিমসে যাবে, বুঝেছো জিনিসটা। আচ্ছা, কিন্তু ভাজার সময় আপা আবার বেরিয়ে আসবে না তো? হ্যাঁ, বেশি না দিলে? সেইভাবেই আমরা চেষ্টা করব বানাতে, যাতে। আর সব সময় এই সব জিনিস খুব সাবধানে করতে হয়, বেরিয়ে গেলে তো আমার সব তেল নষ্ট হয়ে যাবে, তাই না? হ্যাঁ। তুলে দিয়ে, আচ্ছা, এটার উপরে বসিয়ে দিতে হবে ছাঁচের মাঝখানটায়। এরকম করে দেখেন আপনারা, একটু পানি দিয়ে ভালো নি করে। যাতে লেগে যায় আচ্ছা। জিনিসটা, খুলে না আসে যেন, বুঝছো? হ্যাঁ, তাহলে তুমি এটাকে আছে না, হ্যাঁ, এই দেখো বন্ধ করে দিতে হবে। অবশ্য পুরটা বোধ একটু বেশি হয়ে গেছে। তারপরে ধরে এইরকম করে বের করে নিবে। বাড়তি যে অংশটা ময়দার, ওটা বের করে নিতে হবে। বের করে নিতে হবে। তারপর আচ্ছা, হয়ে গেল আপা। আচ্ছা, আমি আরেকটা বেলি আপা। এটা এখানে আপা, রাখি। আপনি একটু ধরবেন? হ্যাঁ, ধরছে। আপা, আপনি টেনে করতে বলেছিলেন, হ্যাঁ, এবার কি ঠিক আছে? ঠিক আছে। দেখো, বেশি পানি দিলে কিন্তু আবার লেগে লেগে উঠে, মনে হয় হয়ে যাবে। এটাতে হয়ে যাবে। আগে তোকে বসাতে চাও, বসিয়ে দিলাম। তারপরে মাঝখানটাতে পুর দিতে হবে। আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খুব ভালো করে লক্ষ্য করছেন, এইভাবে প্রেস করে চাপ দিয়ে এটা বন্ধ করে দিতে হবে। দেখি, দাঁড়াও। জানি ঠিক না আছে, হবে কিনা। না ঠিক আছে, কত তুমি কিন্তু খোলার সময় এই যে এটা এটা কেটে যায় তো, হাত দিয়ে একটু দাঁড়া, একটু চাপ দিতে তবে নিজের থেকেই চলে আসবে, এটা ভেঙে নিবে। আচ্ছা, দেখেছো? হ্যাঁ, তারপর আর একটু বেশি চাপ চাপলে আবার ওটা চলে আসতে পারে। হয়ে গেছে। আবার এইখান থেকে আছে তো, সেই জন্য এটা এই অবস্থায় থাকতে হবে। তাহলে আমরা এখন ভাজতে দিয়ে দিতে পারি। এই যে কেমন, এটাকে আবার একটু হাত দিয়ে ঠিক করে দেবো। তাহলে আমরা এখন এটা ভাজতে দিয়ে, আমরা আগে তেল একটু গরম করে রেখেছি, গরমটা আমি মনে করি ঠিকই হয়েছে। এখন চুলা জ্বালিয়ে দেব। তাহলে আপনারা লক্ষ্য করেছেন যে খুব গরম তেলে আমি দিইনি, মোটামুটি গরম তেলে দিয়েছি, ভাজতে একটু সময় লাগে। আপা, এখানে আরো দুটো রেডি আছে, আচ্ছা, দিতে পারেন। তাহলে একবারে চিকেন ক্রুসেন্ট তৈরি। আপনাদের সুবিধার জন্য পুরো রেসিপিটি দেখিয়ে দিচ্ছি আরেকবার। চিকেন ক্রিসেন্টের পুর তৈরি করতে আমাদের লাগবে মোরগের বুকের মাংসের কিমা 1 কাপ, তেল 3 টেবিল চামচ, পেঁয়াজ চৌকো কুচি 1 কাপ, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, কাঁচামরিচ কুচি 1 চা চামচ, সাদা গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, গরম মশলা গুঁড়া আধা চা চামচ, লেবুর রস 2 চা চামচ, লেমন রাইন্ড আধা চা চামচ, পুদিনা পাতা কুচি 2 টেবিল চামচ, টমেটো সস 1 চা চামচ, চিনি আধা চা চামচ, লবণ স্বাদ মতো এবং তেল ভাজার জন্য। খামির তৈরি করতে আমাদের লাগবে ময়দা 1.5 কাপ, তেল 1.5 টেবিল চামচ, লবণ আধা চা চামচ এবং পানি প্রয়োজন মতো। প্রথমে মাংসের কিমা একটি বাটিতে ঢেলে তাতে একে একে কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, সাদা গোলমরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, লেবুর রস, লেমন রাইন্ড, পুদিনা পাতা এবং একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার কড়াইয়ে একটু তেল ঢেলে মিশ্রণটি দিয়ে আরেকটু পানি দিয়ে ভালো করে নেড়ে জাল দিন। এরপর এতে একে একে চিনি, লবণ, টমেটো সস এবং পেঁয়াজ কুচি দিয়ে আরেকটু জাল দিয়ে নামিয়ে প্লেটে ছড়িয়ে দিন। এবার একটি বাটিতে ময়দা, লবণ এবং তেল ঢেলে একটু মিশিয়ে পানি দিয়ে ভালো করে মেখে খামির তৈরি করে নিন। খামির তৈরি হয়ে গেলে বেলনিতে গোল করে বেলে ছাঁচে রেখে মাঝখানে পুর দিয়ে চাপ দিয়ে চিকেন ক্রুসেন্ট তৈরি করে নিন। এরপর গরম তেলে ভেজে প্লেটে তুলে পরিবেশন করুন মচমচে চিকেন ক্রুসেন্ট।